শহরের ব্যস্ত ক্যাফেটেরিয়ার এক কোণে বসে নীল গিটারের তারে আলতো করে আঙুল বুলাচ্ছিল। বাইরে তখন মেঘের ঘনঘটা। হঠাৎ দরজার বেলটা বেজে উঠল আর ভেতরে ঢুকল বৃষ্টি। দীর্ঘ 5 বছর পর নীল তাকে দেখল। বৃষ্টির পরনে নীল রঙের শাড়ি, ঠিক যেমনটা নীলের খুব প্রিয় ছিল। বৃষ্টি এসে নীলের উল্টো দিকের চেয়ারটাতে বসল, কোনো ভূমিকা ছাড়াই বলল, এখনো সেই পুরনো সুরটাই বাজাচ্ছ নীল? নীল হাসল, তবে সেই হাসিতে বিষাদ ছিল। কিছু সুর কখনো পুরনো হয় না বৃষ্টি, ঠিক যেমন কিছু স্মৃতি। তাদের বিচ্ছেদটা হয়েছিল সামান্য ভুল বোঝাবুঝিতে। নীল তার মিউজিক কেরিয়ার নিয়ে ব্যস্ত ছিল আর বৃষ্টি চেয়েছিল একটু সময়। সেই সময়ের অভাবটাই আজ তাদের মাঝে এক বিশাল সমুদ্র তৈরি করে দিয়েছে। কিন্তু আজ যখন দুজনের চোখাচোখি হল, মনে হলো সেই সমুদ্রটা এক নিমিষেই শুকিয়ে গেছে। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। নীল গিটারটা পাশে রেখে বলল, আবারও কি নতুন করে শুরু করা যায় না? এবার না হয় আমি গিটার রেখে তোমার হাতটা শক্ত করে ধরে রাখব। বৃষ্টির চোখে জল চিকচিক করে উঠল। সে শুধু মৃদু হেসে বলল, এবার আর হাত ছাড়ার অজুহাত দিও না কিন্তু। ক্যাফেটেরিয়ার জানালার বাইরে তখন বৃষ্টি আর মেঘের মিলন হচ্ছে, আর ভেতরে দুই হৃদয়ের জমে থাকা পাহাড় সমান অভিমান গলে জল হয়ে যাচ্ছে। ভালোবাসা সম্ভবত এমনই, হারিয়ে গিয়েও ফিরে আসার নামই সার্থকতা।